হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট মিরপুর ১ পাখির হাটের উদ্দেশ্যে। অ্যান্ড এখানে শুধু পাখি না, পাখি, কবুতর, মুরগি এবং নানা জাতের নানা ধরনের পাখি কিন্তু এখানে বিক্রি হয়। তো চলুন দেখা যাক এবং ঘুরে আসা যাক। দর্শক, আমরা কিন্তু এখন হাটের মধ্যে অবস্থান করছি এবং দেখতেই পাচ্ছেন পাশে সারি সারি কবুতর থেকে শুরু করে নানা জাতের পাখি কিন্তু এখানে প্রদর্শনী করা হয়েছে এবং উপর দিয়ে কি চমৎকারভাবে কিন্তু কবুতরগুলো উড়ে যাচ্ছে। মানে এত পরিমাণ মানুষের ভিড়, সাথে এতগুলো পাখি, মানে আমরা কিন্তু বেচা এবং কেনায় দুয়ের মাঝামাঝিতে আছি। তো আমরা আরও দেখাবো। ময়না কথা বলা যদি নিতে চায় কথা বলা শুনে নিতে পারবে। দর্শক, জানিয়ে রাখা ভালো, মিরপুর ১-এর এই পাখির হাটটি প্রতি শুক্রবার কিন্তু এখানে বসে এবং হাজার হাজার মানুষ এখানে আসে তাদের পাখি কেউ বিক্রি করার জন্য এবং কেউ আসে কিনতে। দেখুন কি চমৎকার পাখিগুলো, এত সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দর্শক, আরেকটু ভিতরে গেলে তো আরও অবাক করা কাণ্ড। এখানে নানা ধরনের দেশি বিদেশি পাখিরও কিন্তু প্রদর্শনী হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার, কাকাতুয়া থেকে মুনিয়া এবং লাভ বার্ড থেকে শুরু করে নানা ধরনের টিয়া পাখি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যা আসলে খুবই খুবই অসাধারণ। দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু খুব চমৎকার ছোট একটি বাচ্চা প্যারট আছে। এটাকে বলা হয় অলিভ হেড লরিকেট, যেটা কিন্তু একদমই ছোট এবং এই পাখিগুলো কিন্তু পোষ মানানো একদমই সহজ। দেখুন কি চমৎকারভাবে বসে আছে হাতের উপরে। দর্শক, মিরপুর ১-এর এই হাটে কিন্তু লাখ লাখ টাকা নয়, বরং কোটি কোটি টাকার পাখির বেচাকেনার বিজনেস হয় এবং দেখতেই পাচ্ছেন এত পরিমাণ পাখির কালেকশন, মানে আসলে মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশন, মানে এত পরিমাণ। দেখুন বাচ্চাটা কি চমৎকারভাবে খেলছে। এখানে কিন্তু বাচ্চারা তাদের নিজেদের শখ পূরণের জন্য নানা ধরনের পাখি এখান থেকে কেনে, সাথে যারা অনেক পাখি প্রেমী আছে, কারণ এটা আসলে একটা পাখির মিলন মেলা। যত পরিমাণ পাখি এখানে বিক্রি হয়, পাখি যারা ক্রয় করে তাদের মিলন মেলা এটা। দর্শক, আমরা আরেকটু ভিতরে যাই, কিন্তু এত পরিমাণ মানুষ, এই জন্য মানে মানুষের স্রোত, মানে মানুষের ভিড়ের স্রোত। দর্শক, এখানে শুধু পাখি না, পাখির পায়ের চুড়ি থেকে শুরু করে পাখি পোষার যত ধরনের ইনস্ট্রুমেন্ট, খাঁচা এবং ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখুন কি চমৎকার পাখিগুলো এবং বেবি পাখিগুলো, কিন্তু বেবি বার্ডসগুলো আরও কিন্তু অনেক চমৎকার। এগুলো পোষ মানানো সহজ, যার কারণে কিন্তু মানুষ এগুলো প্রচুর কিনছে। দর্শক, পাখির হাট এবং পাখির সমুদ্রে আপনাকে বারবার স্বাগত। দেখুন সবার হাতে পাখি, সবার হাতে পাখি এবং সবাই আসলে বিজি পাখি নিয়ে। দেখুন কি চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ। মানে এত সুন্দর সৃষ্টি দেখলে আসলে আপনার নিজেই ভালো লাগবে। দর্শক, আমরা কিন্তু খালি হাতে ফিরছি না, খুব কম প্রাইসে কিন্তু আমরা 2টা তিতির মুরগিও কিনে ফেললাম। দর্শক, পাখির হাটে আসলাম আর যদি কিছু না কিনি তা তো হবে না, তাই তো তিতির মুরগি কিনে আমরা কিন্তু খুব চমৎকার সময় পার করলাম পাখির হাটে এসে এবং অ্যাট লাস্ট আমরা কিন্তু এটা কিনে আমরা আবার আমাদের বাসার গন্তব্যের পথে। সো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি।